নমস্কার বন্ধুরা, আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কৃষ্ণা বসুর লেখা একটি সামান্য চিঠি। শ্রীচরণ কমলেশু মাগো, কেমন রয়েছে তুমি কিছুই জানি না। আমি ভালো নেই, কিছুমাত্র ভালো নেই। আমি কি সমস্ত ছেড়ে চলে যাব মাগো? কার কাছে যাব? কে রয়েছে আমাকে নেবার জন্য? তুমিও আশ্রিত রয়েছ দাদার সংসারে। জুতিয়ে বেঁকিয়ে দেবে মুখ বলেছে তোমার জামাই। কাল রাতে গর্জন করেছে, চড় মেরেছিল জোরে। না মা, সত্যিকারে জুতো মারেনি এখনও, তবে মারবে বলেছে কোন দিন। কেন বিয়ে দিয়েছিলে মারে? দাসী কাটাবার জন্য? কেন তুমি আমাকে পাঠালে চেলি বেনারসি কনে চন্দনের সস্নেহ সুঘ্রাণে? আজ 15 বছর ধরে ঘর করে সেবা করে তার কাছে সত্যি কথাটা জানতে চেয়েছি। মাইনের সব টাকা যায় কোনখানে? স্বাভাবিক অধিকারে জানতে চেয়েছি সব কিছু। তখনই জুতিয়ে বেঁকিয়ে দেবে মুখ বলে আমাকে শাসায়। মাগো, আমি কার কাছে যাব? ছোটন তোতন ওরা ছোট আছে আজও, ওরা কোনো নির্ভরতা দিতে পারে বলো? বিয়ের পরের বাড়ি, বিয়ের আগের বাড়ি, কোন বাড়ি আমার নিজের অধিকারে? মাগো, আমি কার কাছে যাব? নাকি সারা জীবন মুখ বুজে মার খেয়ে রান্না করে সেবা করে রমণী রতন হয়ে জীবন কাটাবো? মাগো, বলো, আমার নিজের বাড়ি আছে কোনখানে? মেয়েদের নিজের বাড়ি থাকে কোন দিন? নমস্কার।